हेलो स्टूडेंट्स, लास्ट क्लास रेजोनेंस शुरू कर एक बेसिक इंट्रोडक्शन पर रेजोनेंसर संज्ञा तर वैशिष्ट्य तर शर्त एगुलो आलोचना कर आज के कंटिन्यू करब। आज के आलोच्य विषय हे व्हेन डज रेजोनेंस अकर बा व्हिच सिस्टम्स एक्सिबिट रेजोनेंस की बुझब जो रेजोनेंस हे कोनो एकटा सिस्टेमे और जदि तो विभिन्न रेजोनेटिंग स्ट्रक्चर्सगुलो केमन होबे सेइटा निजे हाथे प्रैक्टिस करते हैं बारंबार कारण थ्रू आउट अर्गानिक केमिस्ट्री हमारे ये डील करते हैं जो हमें रिएक्शन मेकानिजम आलोचना करी। सूतरा आजकल वीडियो हमार मन है रेजोनेंस पार्टिकुलर टॉपिकटार मध्य वन अफ द मोस्ट इम्पोर्टेंट वीडियो आजकल कौन सिस्टेम देखो जरा रेजोनेंसे टेक पार्ट करे धरो दुटो एटमर मध्य डबल बंड आछे थर्ड और एक एटमर संगे सिंगल बंडेडलि अटैच्ड से ही थर्ड एटमर उपरे प्लस चार्ज आछे मैं बलार समय अनेक समय ए रकम भाव बोली पाई सिग्मा पॉजिटिव चार्ज मैं एक पाई बंड थाकबे दुटो बंड मैं एक सिग्मा एक पाई तो पाई बंड आछे पाई सिग्मा पॉजिटिव चार्ज तो ये हे एक कम्बिनेशन जेटा परपर जो हमें देखो को पॉलीएटॉमिक सिस्टेमर मध्य ए रकम एक अंश आछे सुतरां एखाने रेजोनेंस होबे। एबार कोनो एटमेर माथाय प्लस चार्ज माने आसले कि आसले प्लस चार्ज माने हे एक बंड छिलो कोनो एक समय जे बंडटा भेंगे गेछे भेंगे जावर फले अन्य कोनो एटम ओर काछ थेके सेई बंड पेयरटा निये निएछे फले ओर एकटा अरबिटल फाँका होये गेछे एमटी बा वैकेंट अरबिटल। सुतरां कोनो एटमेर माथाय प्लस चार्ज माने एकटा वैकेंट अरबिटल आछे। एबार एरकमो होते पारे ब्यापारटा जे नर्माल सी एटा रइलो माने सी एर माथाय कोनो नेगेटिव आई मीन कोनो पजिटिव चार्ज नेई ता सत्त्वेও किन्तु वैकेंट अरबिटल थाकते पारे। ठीक है तहले एई क्षेत्रे आमरा कि बोलबो जे बोथ द केसेस आमी बोलछि सी एटम हैज अ वैकेंट और एमटी पी अरबिटल। एबार पी अरबिटल वैकेंट अथच पजिटिव चार्ज हयनि निउट्राल एरकमटाओ होते पारे आमी एग्जांपले आसबो तखन ब्यापारटा परिष्कार हबे मोटमोट एकटा वैकेंट अरबिटल थाकते हबे। थर्ड होच्छे आबारो पाई बंड तारपर सिग्मा बंड तारपर नेगेटिव चार्ज थाकते हबे नेगेटिव चार्ज माने वैकेंट अरबिटल ना अरबिटाले एकटा लोन पेयर आछे तार माने आमी कि बोलछि जे सी एटम हैज अ लोन पेयर अफ इलेक्ट्रन। एबार नेगेटिव चार्ज केन कारण आबारो बंड भेंगेछे कोनो एक समय बंड छिलो किछु एकटा बंड भांगार पर सी एटम बंडेर पेयरटा निये निएछे निजे फले केउ जदि बंड पेयर गेइन करे एकटा इलेक्ट्रन पेयर गेइन करे ताहले तार माथाय नेगेटिव चार्ज हय और जदि केउ बंड पेयर छेड़े देय ताहले तार माथाय पजिटिव चार्ज हय। एखन एई क्षेत्रेओ आमि बोलते पारि जे सी एटमटा एमनि थाकते पारे माने शुधुमात्रई एकटा लोन पेयर आछे एबं से होच्छे निउट्राल এই যে মাইনাস চার্জ দিয়েছি তার মানেও কিন্তু এখানে একটা লোন পেয়ার অবশ্যই আছে এই লোন পেয়ারটার জন্যই মাইনাস চার্জ তা লোন পেয়ার এবং মাইনাস চার্জ যখন একসাথে দেখানো থাকবে তার মানে হচ্ছে কিন্তু মাইনাস চার্জের জন্য আলাদা একটা ইলেকট্রন পেয়ার আর এই পার্টিকুলার লোন পেয়ারটা আলাদা কোনো মানে দুটো পেয়ার কাউন্ট করব না একটাই ওটাই আর যখন লোন পেয়ার আছে নেগেটিভ চার্জ নেই তার মানে লোন পেয়ারটাই শুধু আছে এবং অ্যাটমটা নিউট্রাল অ্যাটম সেটাও হতে পারে তার মানে এখানে আমরা বলছি যে এখানে আমরা কি বলছি যে সি অ্যাটম has a fulfilled, fully filled p orbital. तो देखो फुली फिल्ड पी अरबिटल आरो एक सिस्टेम है जेखाने आमरा बोली जे पाई सिग्मा एवं तारपरे आर एक पाई बंड सीटार बा सीटार जेमन एक लोन पेयर आछे लोन पेयर माने फुलफिल्ड पी अरबिटल तेमनी ए सीटारो फुलफिल्ड पी अरबिटल आछे किभाबे ना पाई बंड करे रयेछे पाई बंड करे रयेछे माने ए सिकुएंसटार नाम आमरा बोली पाई सिग्मा पाई पाई बंड सिग्मा बंड एटा पाई बंड। ठीक आछे एटा जेमन बोललाम तेमनी एटार सिकुएंसटा आमार लेखा हलो ना ब्राकेटेर एखानटाते आमि ए दिकटा लिखछि तोमरा एकटु मेनशन करे नाओ एटा सेटा होच्छे पाई सिग्मा नेगेटिव चार्ज। ठीक आछे आर एटा होच्छे पाई सिग्मा लोन पेयर आमरा एइभाबे डिनोट करी। ठीक आछे ताहले पाई सिग्मा लोन पेयर होते पारे पाई सिग्मा नेगेटिव चार्ज होते पारे एक ही ब्यापार कारण एकटा लोन पेयर अफ इलेक्ट्रन आछे एछाड़ा पाई सिग्मा पजिटिव चार्ज होते पारे बा वैकेंट अरबिटल होते पारे एक ही ब्यापार
আর পাই সিগমা পাই হতে পারে। এবার পাই সিগমা পাইটার অনেক রকম ভেরিয়েন্ট হতে পারে, কী কী দেখো, যদি এ আর বি এর মধ্যে ট্রিপল বন্ড থাকে, ট্রিপল বন্ড মানে তো পাই, তাহলে এরকম সিস্টেম হতে পারে, এটাও পাই সিগমা পাই অ্যারেঞ্জমেন্ট, বা এটাও হতে পারে, ইভেন এটাও হতে পারে। দুটো বন্ডের মধ্যে একটা পাই তো অবশ্যই আছে, আর এই দুটোর মধ্যে একটা সিগমা তো অবশ্যই আছে, আর এই দুটোর মধ্যে একটা পাই তো অবশ্যই আছে, তাহলে পাই সিগমা পাই অ্যারেঞ্জমেন্ট এই সব জায়গাতেই পসিবল। সুতরাং এইরকম সিস্টেম থাকলেই রেজোনেন্স হবে। আমরা পাঁচটা আইটেম পড়লাম, পাঁচটা পার্ট পড়লাম, পাঁচটা টাইপ যেখানে রেজোনেন্স হয়। আরও দু একটা টাইপ আছে, যেমন ধরো যদি কোনো পজিটিভলি চার্জড এলিমেন্টের পাশে যদি কোনো এমন এলিমেন্ট থাকে, ছ নম্বর এখানে লিখছি আমি, ধরো এ পজিটিভলি চার্জ, তার পাশে একটা অ্যাটম বি আছে যার হচ্ছে লোন পেয়ার আছে, তাহলে অবশ্যই এই লোন পেয়ারটা ওকেও দিতে পারবে। তার মানে পজিটিভ চার্জ সিঙ্গেল বন্ড মানে সিগমা বন্ড, পজিটিভ চার্জ সিগমা বন্ড এবং লোন পেয়ার, এইটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট দিতে পারে। এবার তুমি বলতে পারো যে লোন পেয়ার যখন, তাহলে তো লোন পেয়ার যে অ্যাটমটাতে আছে সেই অ্যাটমটা নিউট্রালও হতে পারে, নেগেটিভ চার্জও হতে পারে, কিন্তু এই পার্টিকুলার কেসটাতে আমরা নেগেটিভলি চার্জ অ্যাটম লিখবো না। কেন লিখবো না? কারণ যখনই একটা আনলাইক চার্জ, আগের দিন আলোচনা করেছিলাম, আনলাইক চার্জ যখন পাশাপাশি দুটো অ্যাটমের মধ্যে রয়েছে, সঙ্গে সঙ্গে ওখানে বন্ড ফর্মেশন হয়ে যাবে, এ ডাবল বন্ড বি হয়ে যাবে, এবং এটার মাথায় প্লাস এটার মাথায় মাইনাস এই সিস্টেমটাই আর এক্সিস্ট কখনোই করবে না, তো ওটাকে আমরা আরএস বা রেজোনেটিং স্ট্রাকচার ধরবো না আর কি। ঠিক আছে, আর কী হতে পারে? আর হতে পারে ধরো নেগেটিভলি চার্জড একটা অ্যাটম আছে, নেগেটিভলি চার্জড একটা অ্যাটম সিঙ্গেল বন্ড দিয়ে আর একটা অ্যাটমের সঙ্গে যুক্ত আছে, যার কিনা ডি অরবাইটাল আছে, ভ্যাকেন্ট ডি অরবাইটাল। ডি অরবাইটাল বোঝানোর জন্য আমি চারটে লোব বানাচ্ছি, কারণ পি অরবাইটালে দুটোই লোব থাকে। তাহলে এটা আমি কী লিখছি, নেগেটিভ চার্জ সিগমা বন্ড, নেগেটিভ চার্জ সিগমা বন্ড, সিগমা বন্ডের যে অ্যাটমটা সেটার ভ্যাকেন্ট ডি অরবিটাল আছে, তারপরে হচ্ছে ভ্যাকেন্ট বা এমটি ডি অরবাইটাল। তো এই হচ্ছে সিকোয়েন্স, যখনই আমরা দেখবো যে দুটো অ্যাটম পাশাপাশি আছে যার মধ্যে একটা নেগেটিভলি চার্জড, তাহলে নেগেটিভ চার্জ মানে এখানে একটা লোন পেয়ার আছে, ইলেকট্রন পেয়ার আছে, সেই ইলেকট্রন পেয়ারটাও ভ্যাকেন্ট ডি অরবিটালে দিতে পারবে। এটাকে আমরা অনেক সময় ডি অরবাইটাল রেজোনেন্সও বলি, ঠিক আছে, স্পেশালি নামটা এখানে লিখে রাখছি, সেটা হচ্ছে এটাকে বলা হয় ডি অরবাইটাল রেজোনেন্স। আচ্ছা, এই পার্টিকুলার কেসটাতে কিন্তু এই এ অ্যাটম যার কিনা লোন পেয়ার আছে, সেই লোন পেয়ারটা থাকতে পারে আইদার নেগেটিভলি চার্জড অবস্থাতে অথবা নিউট্রাল অবস্থাতে, মানে এরকমভাবে দেখাতে পারতাম আর কি। তো যাই হোক, লোন পেয়ার তো সে তো এমটি অরবিটাল রান করতেই পারে, এটা হতে পারে, কিন্তু এই পার্টিকুলার ছ নম্বর কেসটাতে এখানে কখনোই বিটা নেগেটিভলি চার্জ আমরা লিখবো না। আর লাস্ট টাইপ হচ্ছে পাই বন্ড সিগমা বন্ড, তারপরে অড ইলেকট্রন, আমরা এরকমভাবে লিখি আর কি, পাই সিগমা অড ইলেকট্রন, এই যদি সিকোয়েন্স হয় তাহলেও রেজোনেন্স কিন্তু হবে। এবার এই প্রত্যেকটা আটটা যে টাইপ হলো, এই প্রত্যেকটা টাইপের আবার এবার আমি এক্সাম্পল দেবো, মানে এক্সাম্পল দিলে সব কটা টাইপ কভার হয়ে যাবে, এবং সেইগুলো আমাদেরকে বারবার করে প্র্যাকটিস করতে হবে, সেই রকম অসংখ্য এক্সাম্পলস এবং বেশ কিছু এক্সাম্পলস আমি বাড়িতে তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবেও আজকে দেবো। তাহলে আমাদের প্রথম টাইপ অফ এক্সাম্পল হচ্ছে ওয়েন পাই বন্ড ইজ ইন কনজুগেশন উইথ এমটি পিওর মেটাল, পাই বন্ড ফাঁকা পিওর মেটালের সঙ্গে কনজুগেশানে আছে। নতুন একটা শব্দ কনজুগেশন, কনজুগেশন মানেই হচ্ছে আমরা রেজোনেন্সের আরেকটা নাম কনজুগেশন বা আরেকটা নাম মেসোমেরিজম, এইগুলো বলি আর কি, রেজোনেন্স কনজুগেশন মেসোমেরিজম একই ব্যাপার। কিন্তু কনজুগেশন বলতে আমরা পার্টিকুলারলি কী বুঝবো এক্ষেত্রে? কনজুগেশন মানে কেউ কারোর সঙ্গে কনজুগেশনে আছে মানে তার সঙ্গে কী বলবো, তার সঙ্গে একই সঙ্গে কোনো একটা কাজ তারা শেয়ার করছে এরকম। তো আমরা যে কটা এক্সাম্পল দিলাম, পাই সিগমা লোন পেয়ার, পাই সিগমা নেগেটিভ চার্জ, তো মাঝখানে একটা করে সিগমা বন্ড আছে, সিগমা বন্ডের থ্রু দিয়ে এদিককার পাই আর এদিককার পাই ইলেকট্রন, লোন পেয়ার হোক নেগেটিভ চার্জ হোক তারপরে অড ইলেকট্রন হোক, এরা সবাই হচ্ছে পাই ইলেকট্রন। তাহলে দুটো পাই ইলেকট্রন যখন একটা সিগমা বন্ড দিয়ে পরস্পরের সঙ্গে যুক্ত, এই সিস্টেমকে আমরা বলি যে এরা কনজুগেটেড অবস্থায় আছে, কনজুগেশন। তো ভ্যাকেন্ট পি মানে বা এমটি পি মানে কার্বন, তার মাথায় প্লাস চার্জ থাকবে, আমরা বললাম যে এমটি পিওর মেটাল মানে অ্যাটমটার মাথায় প্লাস চার্জও হতে পারে আবার নিউট্রাল অ্যাটামও হতে পারে, নিউট্রাল অ্যাটম কিন্তু ভ্যাকেন্ট পি অরবিটাল আছে। এরকম এক্সাম্পল হচ্ছে বোরন অ্যাটম, তোমরা BH3 বা BF3 এগুলোর কথা মনে করে দেখো, এখানে বোরনটা SP2 হাইব্রিডাইজড, বোরনের
বাইরের কক্ষে তিনটে ইলেকট্রন, তো তিনটে ইলেকট্রন দিয়েও তিনটে ফ্লুরিনের সঙ্গে বন্ড করে ফেলেছে। তিনটে ইলেকট্রন মানে একটা এস আর একটা আর দুটো হচ্ছে পি, এসপি টু, তাহলে থার্ড পিটা ফাঁকা আছে, সুতরাং এর একটা ভেকেন্ট পি অরবিটাল আছে। তাহলে নিউট্রাল হওয়া সত্ত্বেও ভেকেন্ট পি অরবিটাল সিস্টেম হচ্ছে বোরন, কিন্তু পজিটিভলি চার্জড এবং ভেকেন্ট পি অরবিটাল হচ্ছে কার্বন, কারণ কার্বনের চারটে বন্ড হয়। একটা বন্ড যদি ভেঙে যায় এবং সেই বন্ড পেয়ার যদি অন্য কেউ নিয়ে চলে যায়, তাহলে কার্বনের কমে গেল ইলেকট্রন, তো কার্বন পজিটিভলি চার্জ হলো এবং ভ্যাকেন্ট পি হলো। তাহলে এই সিস্টেমকে নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। ফার্স্ট এক্সাম্পল হচ্ছে, সবথেকে ছোটো এক্সাম্পল হচ্ছে এটা, দেখো পাই সিগমা পজিটিভ চার্জ। এই যদি হয় তাহলে কী হবে, যেহেতু এর কাছে ভ্যাকেন্ট অরবিটাল আছে, আমরা যদি অরবাইটাল ডায়াগ্রামটাও আঁকার চেষ্টা করি তাহলে এটা খুব সহজভাবে বোঝাতে পারবো আর কি। এই কার্বনটা, সরি এটা একটা ভুল হয়েছে, এটা সিএইচ হবে, মাঝখানের যে কার্বনটা সেইটা এর সঙ্গে পাই বন্ড করে রয়েছে, এটা পাই বন্ড, ডাবল বন্ডের মধ্যে একটা সিগমা একটা পাই, আর থার্ড যে সিএইচ টু, সেই সিএইচ টুর একটা ভেকেন্ট অরবিটাল আছে এবং ভেকেন্ট আছে বলেই এখানে প্লাস চার্জটা দিয়েছি। এবারে যেহেতু এখানে ইলেকট্রনের ডেন্সিটি কম, এই মাঝখানের কার্বন কী করবে, নিজের ইলেকট্রন পেয়ার ওকে ডোনেট করবে। এবার নিজের যে ইলেকট্রন পেয়ার মানে পাই বন্ড, সেই পাই বন্ড মানে তো দুটো ইলেকট্রন, তার মধ্যে একটা তো এর আর একটা এর, দুজন মিলে শেয়ার করেছিল। এখন দুজনেই এই কার্বন এবং এই কার্বন দুজনেই ভাবছে যে ইলেকট্রন পেয়ারটা আমার নিজের, ভাবছে এরা, তো সেই ভাবনা চিন্তা থেকেই এই কার্বন কী করবে, ইলেকট্রন পেয়ারটা এই ভ্যাকেন্ট অরবিটালে ডোনেট করে দেবে। ডোনেট যদি করে দেয় তাহলে এর সঙ্গে এর বন্ড ফর্মেশন হয়ে যাবে, ঠিক আছে। বন্ড ফর্মেশনটা কীরকমভাবে হয়ে যাবে দেখো, এইটা মুছছি একটু। তাহলে ডান দিকের যে কার্বনটা, তার যে অরবাইটাল ভ্যাকেন্ট ছিল, সে এখন মাঝখানের জনের সঙ্গে পাই বন্ড করে ফেলেছে। আর এই বাঁ দিকের জন, যে কিনা বন্ডের অবস্থায় ছিল, এই বন্ড যদি ভেঙে যায়, এই ইলেকট্রন যদি এখানে চলে আসে, বন্ড যদি ভেঙে যায় এবং ইলেকট্রন পেয়ার যদি মাঝখানের জন নিয়ে চলে আসে পুরোপুরি, তাহলে এই বাঁ পাশে যে আছে সেই কার্বন ইলেকট্রনটা লস করলো, লস করলো, তাই জন্য ওর অরবাইটালটা ভ্যাকেন্ট হলো এবং ইলেকট্রন লস করলো বলে সেই ভেকেন্ট অরবিটালটার জন্য আমরা একটা প্লাস চার্জ দিলাম। তাহলে এই হচ্ছে সিস্টেম। তাহলে নতুন যে সিস্টেম এখানে তৈরি হলো সেটা হচ্ছে কি, সিএইচ টু, সিএইচ ডাবল বন্ড সিএইচ টু। তাহলে যখনই কোথাও পাই সিগমা প্লাস চার্জ আছে, তখন পাই বন্ডটা ওইখানে গিয়ে একটা নতুন বন্ড তৈরি করে, নতুন একটা পাই বন্ড তৈরি হলো আর পুরনো একটা পাই বন্ড ভেঙে গেল। এইভাবে আমরা বলতে পারি দুটো জিনিস বলতে পারি, আইদার প্লাস চার্জ এই প্রান্ত থেকে এই প্রান্তে শিফট করলো, অথবা ইলেকট্রন এই প্রান্ত থেকে ওই প্রান্তে শিফট করলো। প্লাস চার্জ শিফট করা মানে আলটিমেটলি বিপরীত দিকে ইলেকট্রনের শিফটিং। তো ইলেকট্রন যদি শিফট করে চলে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়, থ্রু আউট দ্য সিস্টেম ইলেকট্রনটা ডিসপার্সড হয়ে গেল, সমানভাবে বণ্টিত হয়ে গেল, তাহলে কী হলো, সিস্টেমের ইলেকট্রন ডেন্সিটি চারিদিকে ইকুয়াল হয়ে গেল, ফলে সিস্টেম স্টেবিলিটি পেল, ঠিক আছে। আমরা লিখব যে এখানে যে ডিসপার্সাল অফ ইলেকট্রন ডেন্সিটি ইনক্রিজেস স্টেবিলিটি অফ সিস্টেম, ঠিক আছে। আরও এক্সাম্পল দেখো, এই অরবাইটাল ডায়াগ্রাম বারবার আঁকতে তো হবেই না, একটা খালি বোঝানোর জন্য আমি বললাম। এবার এই যে দুটো রেজোনেটিং স্ট্রাকচার হলো, এদের রেজোনেন্স হাইব্রিডটা কেমন দেখতে হবে, আর এইচটাকে কেমন দেখতে হবে, নট নেসেসারিলি প্রত্যেক জায়গাতে আমাকে আর এইচের ছবি আঁকতেই হবে, দরকার নেই, স্টিল আমরা যখন এখন শিখছি তখন পুরোটাই শিখে নেওয়াই ভালো। তাহলে দেখো ব্যাপারটা আলটিমেটলি কী দাঁড়ালো, যখন এটা ডাবল বন্ড ছিল কোনো এক সময়, পরে এটা সিঙ্গেল বন্ড হয়ে গেছে, আবার এটা সিঙ্গেল বন্ড ছিল, এটা ডাবল বন্ড হয়ে গেছে, তার মানে দুটো সিসি বন্ডই, ডাবল বন্ডও না, সিঙ্গেল বন্ডও না, তার মাঝামাঝি একটা, আমরা বলি যে পার্শিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার এটাকে বলি, ঠিক আছে। আমরা বলি যে দুটো বন্ডই হচ্ছে পার্শিয়ালি ডাবল বন্ডেড, আমরা পার্শিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার এই কথাটা এর পরবর্তী সময় অনেকবার ইউজ করব, পার্শিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার, সংক্ষেপে আমরা পিডিসিএইচ বলি। তাহলে ডাবল বন্ডও নেই, সিঙ্গেল বন্ডও নেই, সেরকম সিস্টেমকে আমরা কীভাবে এক্সপ্লেন করি, আগের দিন আমরা বলছিলাম যে এরকম ডটেড লাইন দিই, এই ডটেড লাইনটা মানে হচ্ছে যে ওই হাফ বন্ডটা। এইবার যখনই আমরা আর এইচ এর ছবি আঁকবো আমরা কী করবো,
যখন যে আরএসগুলো আছে আমরা দেখব যে প্রত্যেকটা আরএস এখানে দুটো আরএস হয়েছে, অন্য এক্সাম্পলে আরও বেশি হতে পারে, আরএসগুলোতে কোন কোন অ্যাটামের উপরে প্লাস চার্জ আছে বা মাইনাস চার্জ আছে সেইগুলো খেয়াল করব। যে যে অ্যাটামের উপরে প্লাস চার্জ বা মাইনাস চার্জ থাকবে আর এইচে, সেই সেই অ্যাটামের উপরে ডেল্টা প্লাস বা ডেল্টা মাইনাস দেবো। তাহলে এখানে ডান প্রান্তেরটা এবং বা প্রান্তেরটা দুটোতেই প্লাস চার্জ আছে, তাহলে দুটোরই মাথায় আমরা ডেল্টা প্লাস দেবো। এই হয়ে গেল এই সিস্টেমের আরএইচ বা রেজোনেন্স হাইব্রিড, যার কিনা বাস্তবে অস্তিত্ব আছে। আচ্ছা, একটা মজার কথা বলি, এখানে আমরা বলি যে আরএসগুলোর হচ্ছে ইমাজিনারি হাইপোথেটিক্যাল। এবার অনেকে এরকম কোয়েশ্চেন করে যে তাহলে এগুলো যখন ইমাজিনারি হাইপোথেটিক্যাল, কেউ কখনো দেখেইনি, তাহলে কেন ফালতু এই সমস্ত আমরা পড়তে যাচ্ছি? আসলে পড়তে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এমন কিছু ঘটনা ঘটছে, রেজাল্টটা আমরা দেখতে পাচ্ছি, তার কারণটা আমরা দেখতে পাচ্ছি না, কারণটা আমরা আন্দাজ করে নিচ্ছি। তো সেই আন্দাজ করে নেওয়াটা হচ্ছে এই আরএসগুলো, মানে এইগুলো যদি ফর্মেশন বা না হয় সিস্টেমের মধ্যে, তাহলে আমরা যে রেজাল্টটা দেখছি সেটাও সম্ভব হতো না। সেই কারণে আমরা ধরে নিচ্ছি যে এই এই জিনিসগুলোরই একটা অ্যাভারেজ মতন হচ্ছে আরএইচটা। এখন অ্যাভারেজ মানে হচ্ছে এই দুটো স্ট্রাকচারের ইকুয়াল 50-50% কন্ট্রিবিউশন করলে এটা হয়, তা কিন্তু নয়। এই জন্যই আমরা আগের দিন বলেছিলাম যে মোর কন্ট্রিবিউটিং আরএস, লেস কন্ট্রিবিউটিং আরএস, এরকম অনেক কিছু হয়। একটা খুব সোজা এক্সাম্পল দিই, ধরো অনেক সময় কী হয়, ফ্যান যখন চলে ঘরে, তুমি মোবাইল বা ক্যামেরা দিয়ে তুমি যদি ছবি তোলো, তাহলে তুমি দেখবে যে ফ্যানের তিনটে ব্লেড দেখা যাচ্ছে ছবিতে, কিন্তু নর্মালি তুমি কী দেখছো, ফ্যানটা ঘুরছে। মানে ফ্যানটা যে ঘুরছে, তো সিস্টেমের মধ্যে কী হয়, ইলেকট্রনগুলো সবসময় মুভ করতে থাকে এদিক ওদিক, ইলেকট্রন কখনো স্ট্যাটিক নেই, মুভ করে। কিন্তু ইলেকট্রন যখন মুভ করছে, তখন কোনো না কোনো একটা সময় চার্জটা এখানে এসেছিল, কোনো একটা খুব অল্প ক্ষণিকের জন্য, আবার তার পরক্ষণে আবার চার্জটা হয়তো এখানে গেছিলো। তো সেই সেই যে ছবিগুলো, যেইগুলো ফ্যানের ছবি তোলার সময় ক্যামেরায় ধরা পড়ে, বাস্তবে ফ্যানটা চলছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু ওটার এক্সিস্টেন্স নিশ্চয়ই, মানে একটা পার্টিকুলার মোমেন্টে ব্লেডটা এইদিকে, পরের মোমেন্টে সেই ব্লেডটাই ওই দিকে, এরকমটা নিশ্চয়ই হয়েছে। তা না হলে ওই রিভলভিং সিস্টেমই হবে না, তখন তো ব্লেডগুলোকে আমরা তাহলে এমনিও ফ্যান চলার সময় তাহলে ফিক্সড দেখবো, তো তা তো হয় না। তো সেইটার সঙ্গে তুমি এটাকে কম্পেয়ার করতে পারো যে এই জিনিসটা আছে, তার মানে হচ্ছে এই জিনিসগুলো কখনো না কখনো এক্সিস্ট করে, কিন্তু সেইগুলোকে আমরা বাস্তবে দেখতে পাই না, তাই জন্য আমরা হাইপোথেটিক্যাল, তাই জন্য আমরা ইমাজিনারি এই শব্দগুলো ব্যবহার করি। সিমিলার একটা এক্সাম্পল দেখো, CH3 সিঙ্গেল বন্ড CH, ডাবল বন্ড CH, CH2 প্লাস, আবারও পাই সিগমা পজিটিভ চার্জ। তো এই বন্ডটা খুলে এখানে নতুন বন্ড তৈরি হবে, তাহলে এর আরেকটা যেটা আরএস সেটা হয়ে যাবে, দেখো এখানে সিঙ্গেল বন্ড ছিল, ডাবল বন্ড ছিল, এটা সিঙ্গেল হয়ে যাবে, আর এটা ডাবল, এটা সিঙ্গেল ছিল, এটা ডাবল হয়ে যাবে। তাহলে সিঙ্গেল হয়ে গেল, এটা ডাবল হয়ে গেল, আর এখানে প্লাস চার্জ এসে গেল, ঠিক আছে। পাই বন্ড যেখানটায় ছিল, যেখান থেকে বন্ডটা খুললো, সেখানে প্লাস চার্জ এসে গেল, আর এখানে নতুন বন্ড ফর্মেশন হলো, তাহলে এই দুটো হয়ে গেলো আরএস। খুব ইন্টারেস্টিংলি লক্ষ্য করো, এই যে পার্টিকুলার কার্বনটা, এই কার্বনটা কিন্তু sp3 হাইব্রিডাইজড। আমরা আগের দিন বলেছিলাম যে sp3 যে কোনো অ্যাটম সে কখনোই রেজোনেন্সে টেক পার্ট করবে না, কেন, কারণ এর কাছে তো কোনো পি অরবাইটালই নেই, আর রেজোনেন্স মানে হচ্ছে প্যারালাল পি অরবাইটালের মধ্যে ইলেকট্রনের হচ্ছে তোমার ডিলোকালাইজেশন, বা পি যদি না হয় ডি অরবাইটাল যদি হয় তাদেরকে প্যারালাল হতে হবে। আমরা কেমিক্যাল বন্ডিং চ্যাপ্টারে অলরেডি পড়ে এসেছি যে যখন একটা পি আর একটা ডি তারা যখন প্যারালালি ওভারল্যাপ করে তখন পাই বন্ডও তৈরি হয়, আমরা পি পাই ডি পাই পাই বন্ড বলতাম সেগুলোকে, যেমন ধরো DXY বা DYZ বা DXZ, এরা হচ্ছে পি অরবিটালের সঙ্গে পাই বন্ড তৈরি করতে পারে। তো যেখানে sp3 সেখানে তো কোনো পি অরবাইটালই ফাঁকা নেই, সুতরাং ফাঁকা বা ইলেকট্রনপূর্ণ কোনো পি অরবাইটালই নেই, সুতরাং সেখানে রেজোনেন্সের কোনো ব্যাপারই নেই। এবার এইটাই আরেকটা যে এক্সাম্পল দিচ্ছি, থার্ড এক্সাম্পল, এইখানটা একটু আমাদের কনফিউজ হয়ে যাই আমরা আর কি। দেখো তো এখানে কী হচ্ছে, আমি লিখছি যে ডাবল বন্ড NH3+ এটা যদি সিস্টেম হয়, এইবার এইটা দেখে মনে হতে পারে যে পাই সিগমা প্লাস চার্জ আছে, পাই সিগমা প্লাস চার্জ হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট কনজুগেশন হওয়ার, কনজুগেশন হবে মানে রেজোনেন্স হবে, তাহলে আমরা এই রেজোনেন্স করে দেবো। রেজোনেন্স করে দিলে পরে এই বন্ড এখানে আসবে, তাহলে যদি এখানে আসে তাহলে যেখান থেকে পাই বন্ড খুলে গেল সেখানে প্লাস চার্জ, তারপরে CH, তারপরে ডাবল বন্ড,
NH3 যেই এখানে ডাবল বন্ড হয়ে গেল তখন এই প্লাস চার্জটা নিউট্রাল হয়ে গেল এরকম। এইবার দেখো এইটা কি আদৌ বাস্তবে সম্ভব? কথা হচ্ছে যে এটা সম্ভবই নয়। কেন সম্ভব যে নয় সেটা পরবর্তী স্ট্রাকচারটা দেখে বোঝা সুবিধাজনক। কেন নাইট্রোজেন এখানে পাঁচখানা বন্ড করেছে, দুটো তিনটে পাঁচটা বন্ড নাইট্রোজেন করতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওটা আমাকে আঁকতেও হবে না, আমি এটা দেখেই বুঝতে পারবো। কারণ এইখানকার যে নাইট্রোজেনটা, এই নাইট্রোজেনটা sp3, কারণ নাইট্রোজেনটা অলরেডি তিনটে হাইড্রোজেন আর এদিকে একটা চারটে বন্ড বানিয়ে ফেলেছে। নাইট্রোজেন যখন চারটে বন্ড বানায় তখন অ্যামোনিয়াম NH4+ ভাবো, ওটা ওখানে নাইট্রোজেন sp3 হাইব্রিডাইজেশন। তাহলে sp3 অ্যাটম যখন তখন রেজোনেন্স হবেই না। তাহলে আমাকে অ্যাটমটা দেখে আগে চিনতে হবে যে sp3 কি না। এইখানটা কিন্তু একটু কনফিউশন হয়ে যায়। কিন্তু আমি বলছি সিমিলার যদি আরও একটা এক্সাম্পল এরকমও থাকে, ধরো PH3+, এবার এইখানে কিন্তু ডেফিনেটলি রেজোনেন্স হবে। কেন হবে? এই ফসফরাসটাও, প্রথম কথা হচ্ছে এর ডি অরবাইটাল আছে, নাইট্রোজেন তো টু মানে সেকেন্ড পিরিয়ড এলিমেন্ট, কিন্তু ফসফরাস তো থার্ড পিরিয়ড এলিমেন্ট, তাহলে ভ্যাকেন্ট ডি অরবিটাল আছে, সেই ডি অরবিটালে অবশ্যই এই পাই বন্ডকে অ্যাকসেপ্ট করতে পারবে। তাহলে এর ক্ষেত্রে কিন্তু হবে, আমরা sp3 বা sp2 যাই হোক না কেন ভ্যাকেন্ট ডি আছে, সুতরাং অবশ্যই হবে। আরও এক্সাম্পল দেখো, ধরো এখানে ডাবল বন্ড আছে আর এখানে প্লাস চার্জ আছে, তাহলে আবারও পাই সিগমা পজিটিভ চার্জ, তাহলে পাই বন্ডটা যদি এখানে চলে যায় তাহলে পার্শ্ববর্তী RS কী পাবো? আমরা এইখানটায় পাবো আর প্লাস চার্জটা এখানে হবে। আর আচ্ছা, আমি ওই উপরেরটাতে এইটাতে এদের RHটা আঁকতে ভুলে গেছি। দেখো RHটা তাহলে কী হলো, এইখানে এই পর্যন্ত ডেল্টা প্লাস আর এখানে ডেল্টা প্লাস, এটা হয়ে গেল RS। যে অ্যাটামের মাথায় প্লাস চার্জ রয়েছে আর এই RSগুলোতে, আর এইচে সেই অ্যাটামগুলোর উপরে ডেল্টা প্লাস দিয়ে দেবো, এখানেও তাই। তাহলে এদের RHটা কী হবে দেখো, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এসছে না, প্লাস চার্জটা এখান থেকে শুরু করে এই 1, 2, 3 তিনখানা অ্যাটম পর্যন্ত। তাহলে এখানে প্লাস চার্জ হবে, এখানে প্লাস চার্জ হবে, আর এইটা পার্শিয়াল বন্ড, এটা পার্শিয়াল বন্ড, ঠিক আছে। আরও সিস্টেম দেখো, এইবার একটা, এবার একটু কনজুগেশনটা আর একটু বেশি হচ্ছে। দেখো ধরো এখানে প্লাস চার্জ আছে, তাহলে প্রথম কথা হচ্ছে পাই সিগমা প্লাস চার্জ, তাহলে এই পাই বন্ড এখানে গেল, পাশের RS কি তৈরি হবে দেখো, এখানে তাহলে ডাবল বন্ড হয়ে গেল। আর যেখান থেকে শুরু হয়েছিল পাই বন্ডের মানে এই বন্ধনের যে ব্রেকিংটা, সেইখানটাতে গিয়ে প্লাস চার্জ হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবে, যখনই এইরকম কনজুগেশন আমরা পড়বো, একমাত্র পাই সিগমা পাই ছাড়া বাদ বাকিগুলো সবগুলোতেই, মানে পাই সিগমা প্লাস চার্জ, পাই সিগমা মাইনাস চার্জ, পাই সিগমা লোন পেয়ার, অড ইলেকট্রন, সবগুলোতেই তুমি যদি কাউন্টিং করো তুমি দেখবে যে যেখানে প্লাস চার্জ আর যেখানে যেখান থেকে পাই বন্ডটা শুরু হলো, এটা 1 হলে 2, 3 সবসময়তেই প্লাস চার্জ বা মাইনাস চার্জ যদি হয় সেটা 3 নম্বর কার্বনে যাবে 1 থেকে। তাহলে আমি যদি এই প্লাস চার্জ বলাটাকে 1 নম্বর কার্বন ভাবি, তাহলে 1, 2, 3 3-তে গেল প্লাস চার্জ। আচ্ছা এই দিকের যে বন্ডটা এটা তো ইনট্যাক্ট রয়ে গেল, তাহলে এবার এই প্লাস চার্জকে নিউট্রালাইজ করার জন্য পার্শ্ববর্তী পাই বন্ড আবার এইদিকে আসবে। তাই যদি হয় তাহলে কেমন দেখতে হবে দেখো, এই এই পাই বন্ডটা যা আছে রয়ে গেল, এই বন্ডটা ওইখানে চলে যাবে আর প্লাস চার্জটা 1, 2, 3 এখানে চলে আসবে। এবার প্লাস চার্জ সিগমা বন্ড, তারপরে আবার সিগমা বন্ড হয়ে গেছে, এখন আর পাই সিগমা প্লাস চার্জ আর নেই, পাই সিগমা সিগমা প্লাস কনজুগেশন হবে না। তাহলে এই তিনটে হচ্ছে এই পার্টিকুলার স্পিসিসটার RS। তাহলে এদের RHটা কেমন হবে দেখো, RHটা এরকম দেখতে হবে, এই কার্বন থেকে শুরু করে ঘুরে একদম এই কার্বন পর্যন্ত প্লাস চার্জ এসছে, একটা দুটো তিনটে, এই তিনটে জায়গাতে হচ্ছে আমরা ডেল্টা প্লাস লিখব। আর এইখান থেকে শুরু করে দেখো, এই বন্ডটা একবার সিঙ্গেল একবার ডাবল, এই বন্ডটাও ডাবল সিঙ্গেল, এই বন্ডটাও সিঙ্গেল অন্য ছবিতে ডাবল, এই বন্ডটাও তাই, এখানে ডাবল ডাবল কিন্তু এখানে সিঙ্গেল হয়ে গেছে। তার মানে এই যেখান থেকে শুরু করলাম প্লাস চার্জ আর যেখানে গিয়ে শেষ করলাম তার মাঝখানে সবকটা বন্ডই হচ্ছে পার্শিয়াল ডাবল বন্ড হয়েছে, PDCH। তাহলে এই হচ্ছে RH, ঠিক আছে, পার্শিয়াল বন্ড করে দিলাম। দেখো নাম্বার 6, প্রথম
আর এসটা কেমন দেখতে হবে দেখো প্লাস চার্জ সিগমা এই যে পাই তাহলে পাই সিগমা প্লাস চার্জ হয়েছে তাহলে এই পাই বন্ডটা খুলে এখানে যদি যায় তাহলে এখানে ডাবল বন্ড হয়ে গেল আর এখানে প্লাস চার্জ হয়ে গেল বাকি যে দুটো পাই বন্ড ছিল সেই দুটোকে রাখলাম ইনট্যাক্ট পরের ছবিটা কেমন দেখতে হবে দেখো আবারও পাই সিগমা প্লাস চার্জ তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো পাই সিগমা প্লাস চার্জ তাহলে এই পাই বন্ডটা আবার এখানে যাবে যদি যায় তাহলে এখানে ডাবল বন্ড হয়ে গেল আর এখানটা প্লাস চার্জ হয়ে গেল আরেকটা আর এস কী হবে লাস্ট আর এস আরেকটা আছে কারণ আবারও একটা পাই সিগমা প্লাস চার্জ কনজুগেশন আরও একটা আছে তাহলে এবার এই বন্ডটা খুলে এখানে চলে যাবে তাহলে এদিকে আগে যা ছিল সেগুলোকে আগে ইনট্যাক্ট রেখে দিলাম এবার ডাবল ডাবল বন্ডটা এখান থেকে এখানে গেল আর প্লাস চার্জটা চলে আসলো এখানে ঠিক আছে তাহলে এবার এদের আর এইচ কী হবে দেখো আর এইচটা হচ্ছে এরকম এটা হচ্ছে আর এইচ তাহলে এই প্লাস থেকে শুরু করে একদম এই পর্যন্ত পিডিসি এইচ পার্সিয়াল ডাবল বন্ড এবং যে যে কার্বনের মাথায় প্লাস চার্জ সেই সেই কার্বনের মাথায় আমরা ডেল্টা প্লাস দেবো তাহলে দেখো এখানে এখানে ডেল্টা প্লাস দিলাম এখানে ডেল্টা প্লাস দিলাম এখানে ডেল্টা প্লাস দিলাম এবং এখানে চার জায়গায় ডেল্টা প্লাস দিলাম এবং প্রত্যেকটাতে আমরা পার্সিয়াল ডাবল বন্ড করে দিলাম এ হয়ে গেল আর ইচ পাশেরটায় আসো এটা হচ্ছে বেনজাইল ক্যাটায়ন পাশেরটা এটার নাম হচ্ছে বেনজাইল ক্যাটায়ন যাই হোক তো দেখো পাই সিগমা প্লাস চার্জ তাহলে পাই বন্ড যদি এখানে চলে আসে তাহলে আর এস পাবো কী পাবো দেখো আর এস এখানে ডাবল বন্ড হয়ে গেল এখানে প্লাস চার্জ হয়ে গেল ঠিক আছে আবারও পাই সিগমা প্লাস চার্জ তাহলে পাইটা এখানে গেল আচ্ছা আমি এদিকটা দিচ্ছি আচ্ছা আমি উল্টো লিখে ফেলেছি দেখো এইটা তো রইলো যা ছিল এই পাই বন্ড এখানে গেছে মানে ওপরে ডাবল বন্ড এখানে চলে আসলো পজিটিভ চার্জ এটা যেমন ছিল ছিল নেক্সট নেক্সট আবার পাই সিগমা প্লাস চার্জ আবারও আছে তাহলে এইটা যেমন ছিল ছিল এইখানে হয়ে গেল ডাবল বন্ড এবং এইখানে হয়ে গেল প্লাস চার্জ এবং ফাইনালি এই যে আবারও দেখো পাই সিগমা প্লাস চার্জ তাহলে এবার এখান থেকে একটা পাই বন্ড এখানে চলে আসলো এবং তাই যদি আসে তাহলে আমরা আবার একদম যে স্ট্রাকচার থেকে শুরু করেছিলাম আমরা সেইখানে ফিরে গেলাম তাহলে একটা দুটো তিনটে চারটে হচ্ছে এর আর এস মানে এটাকে ধরলে পাঁচটা পাঁচ নম্বর আর এক নম্বর তো একই চারটে আর এস তাহলে এর আর এইচ কী হবে দেখো কোন কোন কার্বনের উপরে পজিটিভ চার্জ আছে দেখো এখানে পজিটিভ চার্জ আছে এখানে পজিটিভ চার্জ আছে যেখানে যেখানে পজিটিভ চার্জ সেই সেই কার্বনে আমরা দিয়ে দিলাম ডেল্টা প্লাস আর একদম এখান থেকে শুরু করে আবার তো ঘুরে ওইখানেই চলে এসছে প্লাস চার্জ মানে সব কটা যে কটা বন্ড আছে সব কটা বন্ডই পার্সিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার লাভ করেছে তাহলে প্রত্যেকটা বন্ডের উপরে আমরা এরকম দেবো আর এটা যদি বেনজিন বলা হয়তে আমরা ওইভাবে আলাদা আলাদা করে মানে তিনখানা লাইন এরকম স্ট্রেট লাইন আবার তিনখানা ভাঙা বন্ড এরকম স্ট্রেট লাইন এরকম না দেখিয়ে আমরা বেনজিন বলয়ের মধ্যে কি করি এটাকে পুরোপুরি এরকম একটা রিং মতন দেখিয়ে দিই আর কি ডেল প্লাসগুলো ঠিক ঠিক জায়গায় দিয়ে দিতে হবে তাহলে এটা বা এটা হচ্ছে যে কোনো একটা হচ্ছে আর ইচ এবং আমি সম্ভবত বলেছিলাম যে এই কারণেই বেনজিন বলয় যখন আমরা কোনো ছবি আঁকি তখন মাঝখানে একটা রিং দিয়ে দিই গোল করে যে পাই ইলেকট্রনগুলো মুভ করছে লাস্ট এটাকে বলা হয় সাইক্লোপ্রোপিনাইল ক্যাটায়ন আচ্ছা আমি নামটা লিখেই দিই সাইক্লো প্রোপ তিনটে কার্বনের প্রোপ ইন আর লাস্টে ওয়াইএল দেওয়া হয় ক্যাটায়নের লেখার আগে সাইক্লো প্রোপ ইনাইল ক্যাটায়ন দেখো পাই সিগমা পজিটিভ চার্জ তাহলে এটা যদি এইখানে চলে যায় তাহলে পরবর্তী আর এস কেমন দেখতে হবে এখানটায় হয়ে যাবে আর এটা ওয়ান টু থ্রি পজিশনে এসে গেল আবার যদি আবার দেখো পাই সিগমা প্লাস চার্জ তাহলে
তোমাকে এটা খেয়াল রাখতে হবে সাইক্লিক সিস্টেম তুমি যখনই করবে সাইক্লিক সিস্টেমের আরএস যখন পরপর বানাবে তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে ইলেকট্রনের মুভমেন্টটা কোন দিকে হচ্ছে মানে ক্লকওয়াইজ হচ্ছে না অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে ওইটা মেনটেন করতে হবে ওইটা যদি উল্টো হয়ে যায় তোমার একটা ছবি তুমি করলে ধরো ক্লকওয়াইজ গেল ইলেকট্রন মানে ডাবল বন্ড যাই হোক না কেন পরের ছবি যদি উল্টো দিকে হয়ে যায় তাহলে তুমি আবার আগের ছবিটা ফেরত পেয়ে যাবে নতুন আরএস আর পাবে না তো দেখো এই যে আলটিমেটলি প্লাস চার্জটা এখান থেকে এখানে এসছে তো তার মানে প্লাস চার্জ কিভাবে ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ তাহলে এরপরে আবার এখানে আসবে তো সেটাই হয়েছে তারপরে আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে এখানে গেছে তো সেখানেই গেছে দেখো এই যে যদি আমি এখান থেকে আবার উল্টো দিকে করে দিতাম আমি যদি এখান থেকে আবার এইটাকে এই দিকে নামাতাম তাহলে আবার ঘুরে প্লাস চার্জ এখানে চলে আসতো মানে আমি আগের ছবিটা পেয়ে যেতাম তাই নতুন আর এসআর পাবো না সুতরাং যখনই সাইক্লিক সিস্টেম হচ্ছে আমার প্লাস চার্জের মুভমেন্ট বা নেগেটিভ চার্জের মুভমেন্ট বা বন্ড পাই বন্ডের মুভমেন্ট এটা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ওটা বুঝে নিয়ে ওটাকে মেনটেন করতে হবে তাহলে এখানটা কী হয়েছে আমরা কী বললাম যে এক নম্বর থেকে তিন নম্বর পজিশনে যাচ্ছে প্লাস চার্জটা তাহলে এটা যদি ওয়ান হয় আর এটা যদি থ্রি হয় তাহলে ওয়ান টু থ্রি মানে ক্লকওয়াইজ গেছে প্লাস চার্জ এবং পাই ইলেকট্রন গেছে উল্টো দিকে অ্যান্টি ক্লকওয়াইজ তাহলে পাই ইলেকট্রন আবারও অ্যান্টি ক্লকওয়াইজ যাবে এদিকে গেল তাহলে পরবর্তী ছবিটা আমরা এরকম পাবো আর প্লাস চার্জ ক্লকওয়াইজ ওয়ান থেকে থ্রি তাহলে ওয়ান টু থ্রি এখানে আবারও পাই বনটা অ্যান্টি ক্লকওয়াইজ যাচ্ছে মানে ওই দিকে যাচ্ছে তার মানে এবার নিচে নামবে হয়ে গেল প্লাস চার্জ ক্লকওয়াইজ ওয়ান টু থ্রি আমরা আবার চলে এলাম ব্যাক টু ফার্স্ট স্ট্রাকচারে তাহলে টোটাল তিনখানা আর এস পেলাম যাদের আর এইচ হচ্ছে যাদের আর এইচ সরি দেখো প্রত্যেকটা বন্ডই তো এবারে পার্সিয়াল ডাবল বন্ড হলো তো যখনই কোনো সাইক্লিক সিস্টেমে খুব ভালো করে মন দিয়ে শোনো যখনই কোনো সাইক্লিক সিস্টেমে প্রত্যেকটা অ্যাটামের উপরে পজিটিভ চার্জ বা নেগেটিভ চার্জ থাকে মানে এই আরএসে এখানে পাশের আরএসে এখানে তার পাশের আরএসে এখানে প্রত্যেকটা অ্যাটামের উপরেই চার্জটা স্প্রেড হয়েছে ইকুয়ালি তখন সেই সিস্টেমটাকে আমরা অ্যারোম্যাটিক সিস্টেম বলি এবং এটা একটা অ্যারোম্যাটিক সিস্টেম এবং যেহেতু ইকুয়াল ডিস্ট্রিবিউশন হয়েছে চার্জের আমরা দেখতে পাচ্ছি এই রিংয়ের মধ্যে তিনটে কার্বন আর একটা প্লাস চার্জ তিনটে কার্বনেই ঘুরেছে পর্যায়ক্রমে তাহলে প্রত্যেকটা কার্বনের মাথাতে মাইনাস ওয়ান বাই থ্রি করে চার্জ হয়েছে এবার এই যে ব্যাপারটা ইভেন স্প্রেড হয়ে গেল এর জন্য অ্যারোম্যাটিক সিস্টেম খুব হাইলি স্টেবল হয় আরও একটা অ্যারোম্যাটিক সিস্টেমের এক্সাম্পল দেখাচ্ছি মুছে নিই আচ্ছা অ্যারোম্যাটিক দেখানোর আগে আর একটা এক্সাম্পল দেখাই যেখানে হচ্ছে পাই সিগমা এবং ভ্যাকেন্ট পি অরবাইটাল কিন্তু পজিটিভ চার্জ নেই নিউট্রাল এবার আমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে যেহেতু বোরন এসপি টু হাইব্রিডাইজড একটা পি অবশ্যই আছে ভ্যাকেন্ট সেই পিতে এ কী করলো ইলেকট্রন পেয়ারটা দিল পাই বন্ডটা এখানে ভাঙলো এখানে তৈরি হচ্ছে তাহলে এখানে অবশ্যই প্লাস চার্জ হবে এবং এটা আবার ভুল করে এখানে সিএইচ টু করেছি এটাকে সিএইচ করো আর এখানে বিএইচ টু মাইনাস হলো তাহলে এদের আর এইচটা কী হবে দেখো আর এইচটা এরকম হলো যে এ প্রান্ত থেকে ও প্রান্তে ইলেকট্রনটা ঘুরেছে আর কী বললাম যখন আরএসগুলো আমরা আঁকছি যে কার্বনের উপরে প্লাস চার্জ আর এইচে সেই কার্বনে ডেল্টা প্লাস আর কার্বন বা অন্য যে কোনো অ্যাটম এখানে মাইনাস চার্জ আর এসে তাহলে আর এইচে ওখানে ডেল্টা মাইনাস এই হয়ে গেল আর এস দশ নম্বর যেটা বলছিলাম যে আরেকটা আমি অ্যারোম্যাটিক সিস্টেমের এক্সাম্পল দেবো দেখো এটা হচ্ছে ট্রপিলিয়াম ক্যাটায়ন সাতখানা কার্বন আছে খুব ভালো করে ছবিটা আঁকবে দেখো সাতখানা কার্বন আছে তাহলে পাই সিগমা প্লাস চার্জ তাহলে এখানে যদি আসে পরবর্তী স্ট্রাকচারটা কীরকম হবে একটু বড় বড় করে ছবিটা আঁকছি কেন তোমরাও খাতা একটু বড় করে আঁকবে তাহলে ভেতরকার অ্যারো সাইনগুলো দেখানোর পরে ব্যাপারটা ক্লামজি হয়ে যাবে না এই আর এখানে প্লাস চার্জ হয়ে গেলো বাকি দুটো যেখানে যা যেমন ছিল ছিল তারপরেরটা দেখো আবারও কী করলাম আমরা দেখো এখান থেকে এখানে আসছে মানে কি তারপরে এদিকে যাবে তারপরে এদিকে যাবে এইভাবে পাই বন্ডটা এদিক দিয়ে আসতে থাকছে আর প্লাস চার্জটা এখান থেকে চলে গেল এখানে তারপরে চলে আসবে এখানে মানে প্লাস চার্জ ক্লকওয়াইজ ঘুরছে প্লাস চার্জের এই ক্লকওয়াইজ মোশনটাকে আমাকে মেনটেন করতে হবে তাহলে তারপরে এই হয়ে গেল পরবর্তী ছবি
देखो तेल वन टू थ्री तेल एखे चले गल प्लस चार्ज और बदबाकी दुखाना डबल बॉन्ड के मेनटेन कर लम आबा एखे जाए प्लस चार्जर इलेक्ट्रॉनर जो मोशन तार दिक्टा मेनटेन करते हैं क्लॉकवाइज हम क्लॉकवाइज एंटी हम एंटी तेल वन टू थ्री एखे चले आसल प्लस चार्ज एखे चले गल डबल बॉन्ड बाकी दुखाना डबल बॉन्ड जे जेमन छिलो छिलो आबारो परवर्ती छवि देखो एबार एइटा एखाने जाबे ताहले एखाने प्लस चार्ज हलो एखाने डबल बॉन्ड हलो बाकी दुखाना डबल बॉन्ड जेखाने छिलो छिलो परवर्ती छवि आबारो देखो आबार एइटा एखाने चले आसलो ताहले एखाने डबल बॉन्ड हये गेलो पॉजिटिव चार्ज एखे हो गल ये जेमन छो छो ठीक है नेक्स्ट आर एटने गल परवर्ती छविटा कथा आँकब ओपर एक मुछी अच्छा यान परवर्ती छवि एखे चले आस ठीक है বিচ্ছিরি হয়ে গেল ছবিটা এবার ঠিক হয়েছে তো দেখো আবার এখানে প্লাস চার্জ চলে আসবে আর ডাবল বন্ড উপরে চলে যাবে আর এই দুটো ডাবল বন্ড যেরকম ছিল সেরকম আবারও আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো আমাদের প্লাস চার্জের মোশনটা যাচ্ছে তো এদিকে ক্লকওয়াইজ ক্লকওয়াইজ আবার এখান থেকে এখানে এসছে তারপরে আবার এখানে এসছে আবার এখান থেকে এইখানে গেছে মানে ক্লকওয়াইজই কিন্তু ঘুরছে তাহলে এরপরে ये फिगार आँकी एट हो लास्ट फिगार ठीक है देखो ये चले गल डबल बॉन्ड बाकी दुटो तो जेखने छो प्लस चार्ज एखे चले आसल मैं ये हे एक्चुअली हमारे प्रथम जो स्ट्रक्चर से यतगुलो आरएस पेलम एक दुई तीन चार पाँच छय सत आठ आठ नम्बर और एक नम्बर एक ही जिनिस सूतरा सतखाना आरएस पेलम सेवेन आरएस अनेक समय परीक्षा एरकम क्वेश्चन है এরকম একটা যে কোনো একটা এরকম স্ট্রাকচার দেয় দিয়ে বলবে যে এর কতগুলো আরএস সম্ভব বা কতগুলো কার্বন অ্যাটমের উপরে প্লাস চার্জটা আসতে পারে থ্রু রেজোনেন্স তাহলে সেটা আনসার কত হবে সাত সাতটা কার্বনের উপরে প্লাস চার্জটা আসতে পারে এবার এখানেও দেখো ওই সাইক্লোপ্রোপিনাইল ক্যাটায়নের মতন এটার নাম আমি কী বললাম এটার নাম আমি বললাম ট্রপিলিয়াম ক্যাটায়ন ট্রপিলিয়াম ক্যাটায়ন এইখানেও একটা প্লাস চার্জ সে সব কটা কার্বনের উপরেই গেছে পর্যায়ক্রমে দেখো এক নম্বরে তিন নম্বরে পাঁচ নম্বরে সাত নম্বরে তারপরে দু নম্বরে চার নম্বরে ছ নম্বরে সব কটা কার্বনের উপরে একটা প্লাস চার্জ ঘুরেছে তার মানে প্লাস চার্জটা ইকুয়ালি প্রত্যেকটা মেম্বারের উপরে ডিস্ট্রিবিউটেড হয়েছে এই ইকুয়াল ডিস্ট্রিবিউশনের জন্য অ্যারোমেটিসিটি লাভ করে এবং সিস্টেম হাইলি স্টেবল হয় তাহলে প্রত্যেকটা আমরা এখানে একটা এরকম राउंड एक दिए देव एरकम एवं प्रत्येक कार्बनर ओपरे माइनस वन बाई सेवेन सातटा कार्बनर ओपरे एक माइनस चार्ज स्प्रेड हो तई प्रत्येक कार्बनर ओपरे माइनस वन बाई सेवेन दीते पारबो एवं ओटा हे ट्रोपिलियम कैटायनर आरएच बा रेजोनेंस हाइब्रिड तेल दसटा एक्साम्पलर पर एबार देखो जो क्वेश्चन बोलछिलाम हाउ मेनी कार्बन एटम्स कैन गेट पॉजिटिव चार्ज थ्रु रेजोनेंस एरम छवि दिए देव एक যে কটা কার্বনের উপরে প্লাস চার্জ আসতে পারে যেই মেনে ইন্টিজার টাইপ কোয়েশ্চেনও হয় আমরা জানি তো বা নিটেও আসতে পারে একই ব্যাপার তো কী করতে হবে আমরা জানি যে পাই সিগমা প্লাস চার্জ আছে মানে কনজুগেশন হচ্ছে তাহলে কনজুগেশন যদি হয় তাহলে এটা যদি এক নম্বর কার্বন হয় তাহলে ওয়ান টু থ্রি তিন নম্বরে এই কার্বনটার উপরে প্লাস চার্জ আসতে পারে তার মানে এইটা হচ্ছে একটা কার্বন যেটার উপরে প্লাস চার্জ আসতে পারে ঠিক আছে তো কী হবে পাই বন্ডটা তখন এইখানে শিফট করবে আমরা আর আরএস আঁকবো না আরএস না এঁকেই এবার ব্যাপারটা তাড়াতাড়ি করে বোঝার চেষ্টা করব এখানে যদি প্লাস চার্জ আসে তাহলে দেখো পাই সিগমা তারপরে এখানে প্লাস চার্জ সুতরাং এখানটাতেও আর একটা প্লাস চার্জ আসতে পারে তারপরে আবারও এখানে যদি প্লাস চার্জ আসে পাই সিগমা প্লাস চার্জ তার মানে এই কার্বনটাতেও প্লাস চার্জ আসতে পারে কিন্তু ওই দিকটায় যাবে না দেখো এখানে যদি প্লাস চার্জ হয় তাহলে পাই সিগমা সিগমা প্লাস চার্জ কনজুগেশন নেই কিন্তু একই রকম একটা স্ট্রাকচার আমি এখানে এঁকেছি দেখো যদি এখানটায় প্লাস চার্জ আসতে পারে
মানে এখানে আসলো এখানে আসলো এখানে আসলো এখানে যদি প্লাস চার্জ আসে তাহলে আবার দেখো পাই সিগমা প্লাস চার্জ তার মানে এখানটাতেও প্লাস চার্জ আসবে ঠিক আছে এই কার্বনে আর যদি এই কার্বনে প্লাস চার্জ আসে তাহলে আবার পাই সিগমা প্লাস চার্জ তখন কিন্তু এইখানটাতে প্লাস চার্জটা আসবে তাহলে ইনক্লুডিং যে অ্যাটমের উপর প্লাস চার্জ আসে সেটাকে ধরে নিয়ে কটা কার্বনে প্লাস চার্জ আসতে পারে টোটাল তিনটে আর ওটা একটা চারটে কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ আর ও যেটা আছে ওটাকে ধরে ছটাতে এটা দেখো তাহলে পাই সিগমা প্লাস চার্জ তার মানে এখানটায় প্লাস চার্জ আসতে পারে আবারও পাই সিগমা প্লাস চার্জ মানে এখানে প্লাস চার্জ আসতে পারে এখানে যদি প্লাস চার্জ আসে তাহলে দেখো পাই সিগমা সিগমা প্লাস চার্জ কনজুগেশন নেই মানে আর হবে না তাহলে যেটা আছে সেটাকে ধরে নিয়ে টোটাল তিনটে কার্বনে প্লাস চার্জ আসতে পারে আর ফাইনালি এটা দেখো পাই সিগমা প্লাস চার্জ তার মানে এই কার্বনটাতে হতে পারে এইদিকে পাই সিগমা সিগমা প্লাস চার্জ কনজুগেশন নেই মানে এইখানে এদিকে কোনো কনজুগেশন হবে না নিচের দিকে হবে অবশ্যই পাই সিগমা প্লাস চার্জ মানে এখানটায় হতে পারে তারপরে এখানে যদি প্লাস চার্জ হয় তাহলে আবার পাই সিগমা প্লাস চার্জ তাহলে এখানটায় হতে পারে মানে এই যে পার্টিকুলার কার্বনটা আমি এই নীল রঙের গোল করে দেখাচ্ছি এবার এইটা হতে পারে এখানে যদি হতে পারে তাহলে তাহলে এই যে পাই সিগমা প্লাস চার্জ মানে এইখানটাতেও হতে পারে ঠিক আছে এখানে যদি হয় তাহলে এখানটায় কি হবে এখানে যদি প্লাস চার্জ হয় পাই সিগমা এখানে কিন্তু প্লাস চার্জ পাই সিগমা এখানটায় কিন্তু কোনো প্লাস চার্জ নেই এই যে পার্টিকুলার কার্বনটা যেখানটাতে আমি আঙুলটা দেখেছি এখানে কোনো কিন্তু কোনো প্লাস চার্জ হচ্ছে না তার মানে এই দিকে আর শিফট হবে না কিন্তু এখানে যদি প্লাস চার্জ হয় তাহলে দেখো পাই সিগমা প্লাস চার্জ মানে এইখানটাতে হতে পারে তাহলে কটা কার্বনে হলো টোটাল তিনটে চারটে পাঁচটা আর যেখানটায় দেওয়া আছে ওখানটায় ছটা টোটাল যেটা যেখানটায় প্লাস চার্জ দেওয়া আছে কোয়েশ্চেনে ওটা নিয়ে টোটাল ছটা ঠিক আছে এই হয়ে গেল আনসার সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে ওয়েন পাই বন্ড ইজ ইন কনজুগেশন উইথ ফুলফিল্ড পিওর মেটাল ফুলফিল্ড মানে আইদার অ্যাটমটার উপরে লোন পেয়ার থাকবে এবং অ্যাটমটা নিউট্রাল অথবা লোন পেয়ার অফ ইলেকট্রন থাকবে উইথ অ্যাটমটা হচ্ছে নেগেটিভলি চার্জ তাহলে এই দুটো এখানে কভার হবে পাই সিগমা লোন পেয়ার এবং পাই সিগমা নেগেটিভ চার্জ দুটো এখানে কভার হবে তাহলে ফার্স্ট এক্সাম্পলে আমরা আবারও একদম আগের বার প্রথমবার যেটা নিয়েছিলাম সেরকম টাইপেরই একটা নেবো কিন্তু অ্যানায়ন আগের বার আমরা নিয়েছিলাম ফার্স্ট টাইম সিএইচ টু ডবল বন্ড সিএইচ সিঙ্গেল বন্ড সিএইচ টু প্লাস পাই সিগমা প্লাস চার্জের বেলায় তো এইবার দেখো তাহলে সিএইচ টু ডবল বন্ড সিএইচ সরি এবার কী হবে দেখো উল্টো মানে এখানে এই কার্বনটার উপরে ইলেকট্রন ডেন্সিটি এক্সেস নেগেটিভ চার্জ মানে ইলেকট্রন এক্সেস হয়ে গেছে তাহলে এক্সেস ইলেকট্রনকেও চারদিকে ডিলোকালাইজ বা ডিস্ট্রিবিউট বা ডিসপার্স করতে চাইবে সুতরাং ইলেকট্রনের মুভমেন্ট আবার হবে এইদিকে নতুন নতুন পাই বন্ড এখানে তৈরি হবে আর এই পাই বন্ডটা খুলে যাবে এই পাই বন্ডটা খুলে গিয়ে এই কার্বনের উপরে মাইনাস চার্জ আসবে তাহলে দেখতে কেমন হবে এটা মাইনাস চার্জ এইখানে ডাবল বন্ড সিএইচ টু যদি আমরা অরবিটাল ডায়াগ্রাম আঁকি তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে যে আসলে কি হচ্ছে এখানে দেখো এই যে কার্বনের পি অরবিটাল এবং এই পাশের কার্বনের যে পি অরবিটাল এদের মধ্যে একটা পাই বন্ড ছিল এখন এই ডান দিকে যে সিএইচ টুটা তার একটা অরবিটাল ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ ঠিক আছে নেগেটিভ চার্জ বলছি আমরা এখানে ইলেকট্রন রয়েছে ইলেকট্রন পেয়ে আর কি এবার যেহেতু ওর ইলেকট্রন ডেন্সিটি বেশি ও চাইছে ওটাকে ডিস্ট্রিবিউট করতে এইদিকে পাঠাতে চাইছে কিন্তু এই কার্বনটার এই মুহূর্তে ইলেকট্রনটাকে নেওয়ার ক্ষমতা নেই কারণ এই কার্বন অলরেডি চারটে বন্ড করে আছে দুটো এদিকে একটা এদিকে আর একটা হাইড্রোজেনের সঙ্গে চারটে বন্ড অলরেডি ওর রয়েছে ও পাঁচটা বন্ড তৈরি করতে পারে না তাহলে যদি এই কার্বনটা ডান দিকেরটা ও যদি ইলেকট্রনটাকে জোর করে ঠেলে দেয় এর কাছে এ তখন ইলেকট্রন পেয়ারটা অ্যাকসেপ্ট করতে বাধ্য হবে এবং বাধ্য হয়ে ও নিজের একটা পাই বন্ড ভেঙে দেবে আর কি তা না হলে ও তো নতুন বন্ডকে অ্যাকসেপ্ট করতেই পারবে না এবং অ্যাকসেপ্ট করার জন্য এদিক থেকে ধরো হিউজ প্রেশার আসছে কারণ এখানে ইলেকট্রনের ডেন্সিটি এত বেশি যে ও প্রচণ্ড ইলেকট্রন দিকে ফ্লো করছে তো তাতে করে কী হবে ফাইনালি যেটা হবে যে একদম বাঁ দিকে যে কার্বনটা ছিল যে কিনা পাই বন্ডের অবস্থায় ছিল এই বন্ড ভেঙে গিয়ে পুরো ইলেকট্রনটাকে ওর ঘাড়ে ও পাঠিয়ে দেবে সেকেন্ড কার্বন এর ঘাড়ে পাঠিয়ে দেবে যে তোর ইলেকট্রন তুই রাখ আমার দরকার নেই কারণ আমাকে ইলেকট্রন দেওয়ার জন্য আরেকজন আসছে ওদিক থেকে তো তখন লোন পেয়ারটা এখানে চলে আসবে এবং এইটা নেগেটিভ চার্জ হয়ে যাবে আর পার্শ্ববর্তী এই দুটো কার্বনের জন্য উপরে মানে এই পি অরবিটাল এবং এই কার্বনটা সেকেন্ড কার্বনটা যখন এই বন্ডটা ভাঙলো
যখন এই ইলেকট্রনটা এখানে দিচ্ছে এবং এই বন্ডটা ভেঙে যাচ্ছে, এই বন্ডটা যখন ভাঙছে তখন বন্ড পেয়ার পুরোপুরি ও পাশের জনকে দিয়ে ফেলছে। তাহলে এর অরবিটাল এখন ভ্যাকেন্ট হয়ে গেল। তাহলে এর এই ভ্যাকেন্ট অরবিটাল আর নতুন জনের ফিল্ড অরবিটাল এদের মধ্যে ওভারল্যাপ হবে। এর কাছে ইলেকট্রন নেই এবং তৃতীয় জনের কাছে দুটো ইলেকট্রন আছে, তো দুটো ইলেকট্রন কিন্তু লাগে একটা বন্ড তৈরি করতে। তা সেই দুটো ইলেকট্রন দিয়ে এখানে বন্ড তৈরি হয়ে গেল, পাই বন্ড নতুন, এবং আমরা পেয়ে গেলাম উপরের এই সিস্টেমটা। তাহলে এবার এই দুটোর আর এস তো আঁকলাম, আর এইচ কী হবে দেখো, একদম এই মাথা থেকে এই মাথায় নেগেটিভ চার্জ স্প্রেড করেছে, সুতরাং প্রত্যেকটা বন্ডই কিন্তু পার্শিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার লাভ করেছে। এবং যে অ্যাটামগুলোর ওপরে নেগেটিভ চার্জ আছে, যে দুটো অ্যাটামের উপরে আর এইচে, সেই দুটো অ্যাটামের উপরে ডেল্টা নেগেটিভ দিয়ে দিলাম। এটা হয়ে গেল তাহলে এই পার্টিকুলার সিস্টেমের আর এইচ। দেখো বেনজিন রিং, তার উপরে সিএইচ টু, সি এর মাথায় নেগেটিভ চার্জ, তাহলে এখানে পাই সিগমা নেগেটিভ চার্জ, তাহলে নেগেটিভ চার্জটা এইখানে আসবে, নতুন পাই বন্ড তৈরি হবে, পুরনো পাই বন্ড ভেঙে যাবে। তাই যদি হয় তাহলে কী তৈরি হবে দেখো, সিএইচ টু এখানে ডাবল বন্ড হয়ে গেল, যেহেতু কার্বনের চার্জ স্প্রেড হয়ে গেল, নেগেটিভ চার্জও দিয়ে দিল কাউকে, তাহলে ওখানে নিউট্রাল হয়ে গেল, আর এইখানটা নেগেটিভ চার্জ এসে গেল, বাদ বাকি এই দুটো পাই বন্ড যেমন ছিল তেমন থাকলো, আবারও পাই সিগমা নেগেটিভ চার্জ যতক্ষণ কম এই কনজুগেশনে থাকবে ততক্ষণ কিন্তু রেজোনেন্স চলতে থাকবে এবং আমরা নতুন নতুন আর এস পেতে থাকবো। ঠিক আছে, তাহলে এখানে নেগেটিভ চার্জ এলো, এটা যেমন ছিল ছিল, এখানে নতুন পাই বন্ড তৈরি হলো, নেক্সট আবার এটা এখানে যাবে, মানে এখানে বন্ড তৈরি হবে আর এই পাই বন্ডটা খুলে এই কার্বনের মাথায় যাবে, তাহলে আবারও সিএইচ টু, এখানে নেগেটিভ চার্জ এলো, এখানে বন্ড তৈরি হলো, পুরনো বন্ডটা থাকলো, এবং ফাইনালি এটা যদি এখানে যায় এবং এটা যদি এখানে যায় তাহলে আবার পুরনো স্পিসিসটা পেলাম যেখান থেকে আমরা শুরু করেছিলাম। তাহলে এই কটা হয়ে গেলো এর আর এস। এবার যদি আর এইচ আঁকি তাহলে কীরকম দেখতে হবে দেখো, তাহলে বেনজিন বলয়ের দেখো প্রত্যেকটা কার্বনে, বেনজিন বলয়ের প্রত্যেকটা কার্বন না, ইনফ্যাক্ট এখানটায় এখানটায় আর এখানটায় এই তিনটে কার্বনে হচ্ছে আমাদের নেগেটিভ চার্জটা ঘুরেছে। তাহলে এই তিনটে কার্বনে আমরা ডেল্টা নেগেটিভ দেবো আর এটাতেও ডেল্টা নেগেটিভ দেবো, এবং প্রত্যেকটা বন্ডই পর্যায়ক্রমে সিঙ্গেল ডাবল হয়েছে, সুতরাং পার্শিয়াল ডাবল বন্ড ক্যারেক্টার সব জায়গাতেই আছে। তাই আমরা একটা গোল করে একটা ডটেড লাইন দিয়ে দিলাম যে ইলেকট্রনটা পুরোপুরি ঘুরেছে আর কি সিস্টেমের মধ্যে। ফোর্থ একটা এক্সাম্পল দেখাই দেখো, এটা খুব ইন্টারেস্টিং একটা এক্সাম্পল, ধরো এখানে নেগেটিভ চার্জ আছে এই কার্বনে আর এখানে দুখানা বন্ড আছে, তাহলে পাই সিগমা নেগেটিভ চার্জ, তাহলে আবারও নেগেটিভ চার্জ এখানে গেল, পাই বন্ড খুলে এই কার্বনের মাথায় গেল, কেমন হচ্ছে দেখো নতুন স্ট্রাকচার, তাহলে এখানে ডাবল বন্ড হয়ে গেল, এই কার্বনে নেগেটিভ চার্জ হয়ে গেল, এদিকটা যেমন ছিল ডাবল বন্ড দিলাম, নেগেটিভ চার্জের মোশন কোন দিকে হচ্ছে দেখো, দুটো ক্ষেত্রেই দেখো নেগেটিভ চার্জের মোশন ক্লক ওয়াইজ, তো সেটা মেনটেন্ড হয়েছে, এখানেও তাই নেগেটিভ চার্জ ক্লক ওয়াইজ এখান থেকে এখানে গেছে, আবারও ক্লক ওয়াইজ যাবে ওইদিকে, ক্লক ওয়াইজ মোশনটা আমাদেরকে মেনটেন করতে হবে, তাহলে এইটা এইখানে পড়বে, এখানে নেগেটিভ চার্জ হয়ে গেল, এখানে ডাবল বন্ড হয়ে গেল, পুরনো ডাবল বন্ড যেখানে আগে ছিল সেখানে রাখলাম, আবারও নেগেটিভ চার্জ ক্লক ওয়াইজ মোশন, এখানটা নেগেটিভ চার্জ হলো, নতুন বন্ড এখানে হলো, পুরনো বন্ড যেখানে ছিল ছিল, আবারও নেগেটিভ চার্জ এখানে গেল, এই পাই বন্ডটা খুললো, তাহলে নতুন যে স্ট্রাকচার দেখো, নতুন স্ট্রাকচারে এখানে ডাবল বন্ড হলো, এখানে নেগেটিভ চার্জ হলো, এটা যেখানে ছিল ছিল, আবারও লাস্ট এবার স্ট্রাকচার হচ্ছে এইখানটায় আসলো এবং এটা এখানে গেল, এবং আমরা ফিরে পেলাম একদম যেখান থেকে শুরু করেছিলাম সেই পার্টিকুলার স্ট্রাকচার। তাহলে এটাকে ধরে তো ছখানা স্ট্রাকচার হলো, এবার এটা আর এটা তো একই, তাহলে টোটাল পাঁচখানা আর এস হলো, পাঁচখানা আর এস যখন তখন এবার দেখো, এবার এই যে আমি রিংটা আঁকছি এই রিংটাও কিন্তু ফাইভ মেম্বার রিং, মানে পাঁচখানা কার্বনই আছে, তা পাঁচখানা কার্বনের ওপরেই পর্যায়ক্রমে নেগেটিভ চার্জ ঘুরে বেরিয়েছে, তার মানে আবারও ইলেকট্রনের ইকুয়াল ডিস্ট্রিবিউশন হয়েছে, ইকুয়াল ডিস্ট্রিবিউশন যখনই হবে তখনই অ্যারোমেটিক সিস্টেম তৈরি হবে, এটাকে আমরা বলি সাইক্লো পেন্টা
ডাইইনাইল ক্যাটায়ন, সরি অ্যানায়ন, সাইক্লো সাইক্লিক, তাই জন্য পেন্টা পাঁচখানা কার্বন আছে, ডাইইন দুখানা ডাবল বন্ড আছে, তাই সাইক্লো পেন্টা ডাই ইনাইল ইন, তারপরে একটা লাস্টে ওয়াইএল অ্যানায়ন। তাহলে আমরা কী লিখবো, যে এই যে নেগেটিভ চার্জটা রাউন্ড হয়ে রাউন্ড করে একটা এরকম দেখে দিলাম যে পুরোটা ঘুরেছে, আর প্রত্যেকটা কার্বনের মাথায় মাইনাস ওয়ান বাই ফাইভ দিয়ে দিলাম। আচ্ছা, আমি এই মাইনাস ওয়ান বাই ফাইভ লিখতে গিয়ে আমার যতদূর মনে পড়ছে, আমি স্ট্রপিলিয়ামের ক্ষেত্রে মাইনাস ওয়ান বাই সেভেন বোধহয় লিখে দিয়েছিলাম প্রত্যেকটা কার্বনের উপরে। যদি সেটা করে থাকি তাহলে সেটা অবশ্যই প্লাস ওয়ান বাই সেভেন হবে। আমি জানি না, যতদূর এটা লিখতে গিয়ে আমার মনে পড়ছে ওখানে বোধহয় আমি মাইনাস চার্জ দিয়ে ফেলেছিলাম, সেটা অবশ্যই প্লাস ওয়ান বাই সেভেন। আর যদি প্লাস ওয়ান বাই সেভেন দিয়ে থাকি তাহলে তো ঠিকই আছে। তাহলে এই হয়ে গেল আমাদের ফোর্থ এক্সাম্পল। আচ্ছা, পাঁচ নম্বর এক্সাম্পল হচ্ছে, এবার আমরা একটা এক্সাম্পল এমন নিচ্ছি যেখানে লোন পেয়ার থাকছে, মানে নিউট্রাল অ্যাটম উইথ লোন পেয়ার, সাপোজ এন এইচ টু। তাহলে পাই সিগমা, পাই সিগমা লোন পেয়ার, লোন পেয়ার মানেও ইলেকট্রন এক্সেস, লোন পেয়ারটা এখানে চলে আসবে, বন্ড ফর্ম করবে আর এই পাই বন্ডটা ব্রেক করবে। ঠিক আছে, নেগেটিভ চার্জ হোক বা নিউট্রাল হোক, লোন পেয়ার সবসময় ইলেকট্রন ডিস্ট্রিবিউট করবে অন্যদিকে। তাহলে এই কার্বনটার উপরে এবার নেগেটিভ চার্জ আসবে সিএইচ, আর এখানে ডাবল বন্ডেড এন এইচ টু প্লাস হয়ে যাবে। একই রকম জিনিস হবে যদি আমরা বেনজিন রিংয়ের ওপরে, বেনজিন রিং তার সঙ্গে যদি ধরো এনএইচ টু থাকে। ডিফারেন্স এটাই হবে যে এই ক্ষেত্রে যখন লোন পেয়ারটা এখানে এলো এবং এই পাই বন্ডটা যখন ভেঙে গেল, তখন যে আরএসটা তৈরি হলো এখানে এনএইচ টু প্লাস ধরো, এবার এই যে আরএসটা তৈরি হলো এইটা ফার্দার আরও আরএস তৈরি করবে, মানে এটা কন্টিনিউড হবে। এটা যেমন দুটো স্ট্রাকচার হয়ে শেষ হয়ে গেছে, এটা ছয় দিয়ে দিই, এখানে আরও চলবে, মানে নেগেটিভ চার্জটা আবারও এখানে আসবে, তারপরে আবার এইখানে যাবে নেগেটিভ, আই মিন মাইনাস চার্জ এখানে যাবে, তারপর আবার এখানে যাবে, তারপর আবার ওখানে যাবে। ঠিক আছে, মানে আমরা আরও দুটো প্লাস একটা তিনটে স্ট্রাকচার আরও পাবো, যার মধ্যে লাস্টেরটা হচ্ছে প্রথমটার মতো। ঠিক আছে, তার মানে এখানে টোটাল চারটে আরএস পাবো। এবার এখানে যেটা বক্তব্য আমার, আচ্ছা আর একটা করে নিই সাত নম্বর, তারপরে বক্তব্যটা একসঙ্গে রাখবো। সিএইচ টু ডাবল বন্ড সিএইচ, সাপোজ এখানে ও এইচ আছে, অক্সিজেনের দুটো লোন পেয়ার থাকে আমরা জানি। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে রাখি যে কোন অ্যাটেমের কটা লোন পেয়ার আছে, পরীক্ষার সময় কিন্তু অ্যাটেমের মাথায় এরকম লোন পেয়ার একটা বা দুটো এইগুলো কিন্তু দেওয়া থাকবে না, বুঝে নিতে হবে কোন অ্যাটেমে কটা লোন পেয়ার থাকে। কেমিক্যাল বন্ডিং চ্যাপ্টারে তোমরা নিশ্চয়ই পড়েছো যে গ্রুপ থার্টিন এলিমেন্ট যদি হয়, যেমনটা বোরন আমরা একটু আগে দেখালাম, ওখানে লোন পেয়ার তো কোনো ব্যাপারই নেই, বরং একটা অরবাইটালি এমটি থাকে। কার্বন তার লোন পেয়ারও নেই আলাদা করে, অরবাইটাল এমটিও নেই, যেমনটা দরকার তেমনটা আছে। এবার লোন পেয়ার শুরু হয় গ্রুপ ফোরটিন থেকে, ভুল বললাম, লোন পেয়ার চালু হয়ে গেল গ্রুপ ফিফটিন, মানে নাইট্রোজেন যে গ্রুপে আছে সেখান থেকে। এবার গ্রুপ ফিফটিনের ক্ষেত্রে এখানে লিখে রাখি ছোটো করে, তাই গ্রুপ ফিফটিন সিক্সটিন সেভেন্টিন যখন এরা নিউট্রাল অবস্থায় থাকে, যে নিউট্রাল অবস্থায়, নিউট্রাল অবস্থায় একটা লোন পেয়ার থাকে, দুটো লোন পেয়ার থাকে, গ্রুপ সেভেন্টিনদের হ্যালোজেনদের তিনটে করে লোন পেয়ার থাকে। এইটা মনে রাখতে হবে, কখনোই কোনো ছবিতে তোমার কোন অ্যাটমের মাথায় কটা লোন পেয়ার ওটা বলে দেওয়া থাকবে না, রাইট। আচ্ছা, এইবার আবারও একই রকম, জাস্ট এটা এখানে এবং এটা এখানে। তাহলে সিএইচ টুতে নেগেটিভ চার্জ হয়ে গেল এবং অক্সিজেনে একটা পজিটিভ চার্জ হয়ে গেল আর একটা লোন পেয়ার রয়ে গেল, এই হচ্ছে। এবার আমরা এরকম আরেকটা এক্সাম্পল আট দেখাতেই পারি, যেখানে হচ্ছে অক্সিজেনটা বেনজিন রিংয়ের উপরে আছে। তাহলে একেবারে সিমিলার টু এই কম্পাউন্ড, এই কম্পাউন্ডটার নাম হচ্ছে অ্যানিলিন, নামটা জেনে রাখা ভালো, কারণ পরে আমাদের এসব নাম প্রচুর দরকার পড়বে। এটার নাম হচ্ছে ফেনল। তাহলে ফেনলের এইরকম রেজোনিং স্ট্রাকচার তোমরা আঁকবে নিজেরা, আমি আর করছি না। কী কী দেখাবে এখানে, প্রথমটা বলে দিই একটুখানি, যে লোন পেয়ারটা এইখানে যাবে আর একটা পাই বন্ড ধরে ভেঙে গেল, এবং তারপরে ঠিক এইটার মতনই কন্টিনিউ হবে। এবার এখানে যেটা বলার আমার সেটা হচ্ছে, দেখো নাইট্রোজেন নিউট্রাল, নাইট্রোজেন নিউট্রাল অবস্থায় আছে এরকম সব থেকে ছোটো কম্পাউন্ড আমাদের পরিচিত, সেটা হচ্ছে অ্যামোনিয়া ইন স্ত্রী। খুব ভালো করে লক্ষ্য করো এবং ভিএসিপিআর থিওরিটাকে রিকল করো, অ্যামোনিয়া কিন্তু ওখানে এসপি থ্রি হাইব্রিডাইজড। আমরা অ্যামোনিয়ার ছবি এরকম আঁকি, আমরা বলি যে অ্যামোনিয়া এসপি থ্রি, তিনটে হাইড্রোজেন তার ওয়ান এস অরবিটালের সঙ্গে অ্যামোনিয়ার এসপি থ্রির
তোমার হচ্ছে হেড অন কোলিশন হয়েছে, সিগমা বন্ড তৈরি হয়েছে, এবং ফোর্থ যে অরবাইটাল sp3 হাইব্রিড অরবাইটাল সেখানে লোন পেয়ারটা আছে। তাহলে নাইট্রোজেন যখন নিউট্রাল, লোন পেয়ার কোথায় আছে? sp3-তে, sp3 অরবাইটালে। তার মানে নাইট্রোজেনটা sp3 হাইব্রিডাইজড। তাহলে এই যে নিউট্রাল নাইট্রোজেন, এইটা sp3 হাইব্রিডাইজড না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি sp2 হাইব্রিডাইজড। এবং sp2 বলেই রেজোনেন্স হয়েছে। এখানেও অক্সিজেন অ্যাটম sp2 হাইব্রিডাইজড। H2O ওয়াটার মলিকিউলের কথা ভেবে দেখো, ওখানে কিন্তু অক্সিজেন, আমি আবারও ছবিটা এখানে আঁকছি তোমাদের সুবিধার্থে, অক্সিজেন মাঝখানে দুটো হাইড্রোজেন দিকে, এখানে অক্সিজেনও কিন্তু sp3 হাইব্রিডাইজড। এবং অক্সিজেনের দুখানা লোন পেয়ার, দুখানা sp3 অরবাইটালে থাকে। এই দুটো অরবাইটালে কিন্তু sp3 হাইব্রিড অরবাইটাল। কিন্তু এখানে আবার অক্সিজেন sp2 যদি হয়, প্রথম কথা হচ্ছে sp2 কেন হলো? একই তো কন্ডিশন, নিউট্রাল নাইট্রোজেন, নিউট্রাল অক্সিজেন, নিউট্রাল অক্সিজেন। আমরা অ্যাকচুয়ালি কী করি, আমরা দেখি যে কোন সিস্টেমে রেজোনেন্স হচ্ছে সেইটা আমরা খেয়াল রাখি, মানে আমরা আমাদের কথা বলছি। আর সিস্টেম নিজে কী চায়? স্টেবিলিটি। আমরা যা কিছু পড়ছি, ইনঅর্গ্যানিক, অর্গ্যানিক, ফিজিক্যাল, এভরিথিং, কেমিস্ট্রি ইজ রিলেটেড টু স্টেবিলিটি। যে কোনো সিস্টেম সবসময় স্টেবিলিটি চায়, স্টেবিলিটি পাওয়ার জন্য যা কিছু হতে পারে। স্টেবিলিটি পেতে চাইলে দেখো, এই নাইট্রোজেনটার কাছে দুটো অপশান আছে। এক হচ্ছে ওই অ্যামোনিয়ার মতন হওয়া, যে নাইট্রোজেন হয়ে গেল sp3, লোন পেয়ার রয়ে গেল sp3 অরবাইটালে। যদি সেটা হয় তাহলে আমরা জানি sp3 অ্যাটাম রেজোনেন্সে টেক পার্ট করে না। তাহলে যদি নাইট্রোজেনের লোন পেয়ারটা sp3-তে থাকে তাহলে কোনো রেজোনেন্স হবে না, লোন পেয়ারের জায়গায় বসে রইল। কিন্তু নাইট্রোজেনের কাছে আরও একটা অপশান আছে, ও দেখছে যেহেতু ওর মাত্রই তিনটে বন্ড পেয়ার করতে হবে, ওকে দুটো হাইড্রোজেনের সঙ্গে একটা কার্বনের সঙ্গে তিনটে বন্ড তৈরি করতে হবে। তাহলে তিনটে বন্ড তৈরি করার জন্য একটা এস এবং দুটো পি অরবাইটালের মিক্সিং, মানে sp2 হাইব্রিডাইজেশন, সেটাই তো সাফিসিয়েন্ট, sp3 তো দরকার নেই। বরং ও যদি sp2 হাইব্রিডাইজড হয় তাহলে একটা পি অরবাইটাল আনহাইব্রিড থাকবে, মানে পি অরবাইটাল থাকবে, এবং লোন পেয়ারটাকেও পি অরবাইটালে রাখতে পারবে। এবং লোন পেয়ারকে যদি ও পি অরবাইটালে রাখে তাহলে পার্শ্ববর্তী অ্যাটামের পি অরবাইটাল যদি কোনোভাবে ওর সঙ্গে প্যারালাল হয়ে যায়, ব্যাস রেজোনেন্স। এবং রেজোনেন্স মানেই ইলেকট্রনের ডিস্ট্রিবিউশন, ডিলোকালাইজেশন এবং স্টেবিলিটি। তাহলে সিস্টেম কী চাইবে? সিস্টেম তো সবসময় স্টেবিলিটি চায়। তাহলে ও যদি দেখে যে লোন পেয়ারটাকে পি অরবাইটালে রাখলে আমি রেজোনেন্স করতে পারবো, তাহলে ও সেটাই করবে। সেই কারণেই এখানে নাইট্রোজেন sp2 না তো sp3। আর এখানেও তাই, এই অক্সিজেন তার একটা, এই অক্সিজেনটা দেখছে তার দুখানা মাত্র বন্ড তৈরি করতে হচ্ছে, একটা হাইড্রোজেনের সঙ্গে একটা কার্বনের সঙ্গে দুখানা বন্ড তৈরি করতে হচ্ছে। তাহলে দুটো বন্ড তৈরি করার জন্য sp ইজ সাফিসিয়েন্ট। স্টিল এখানেও sp2 হাইব্রিডাইজেশন ও দেখায়, তার মধ্যে কী হয়, একটা sp2, তাহলে তিনটে অরবাইটাল হলো sp2 অরবাইটাল, তার মধ্যে দুটো sp2 অরবাইটাল দিয়ে দুটো বন্ড করলো, আর একটা sp2 অরবাইটালে একটা লোন পেয়ার থাকলো, আরও একটা পি অরবাইটাল ফাঁকা আছে। sp2 মানে দুটো পি ইনভলভ হয়েছে হাইব্রিডেশনে, আরও একটা পি ফাঁকা আছে, সেই পিটাতে আর একটা লোন পেয়ারকে রেখেছে ও। যে পিটাতে লোন পেয়ারকে রাখলে সেই পিটা পার্শ্ববর্তী অ্যাটামের পি অরবাইটালের সঙ্গে প্যারালাল হয়ে রেজোনেন্স ঘটাতে পারবে, এবং রেজোনেন্স ঘটালে সিস্টেমের স্টেবিলিটি আসবে। তাহলে সিস্টেম সবসময় চায় স্টেবিলিটি। যখনই দেখা যাচ্ছে যে লোন পেয়ারটা পার্শ্ববর্তী এমন কোনো অ্যাটামের সঙ্গে আছে যার কিনা পাই বন্ড আছে, মানে পাই ইলেকট্রন আছে, ও সঙ্গে সঙ্গে চাইবে যে নিজের পি ইলেকট্রনটাকেও, নিজের ওই পার্টিকুলার ইলেকট্রন পেয়ারটাকেও পি অরবাইটালে রাখতে, যাতে করে প্যারালাল থাকতে পারে, এবং প্যারালাল অরবিটাল থাকলেই ডিলোকালাইজেশন হবে, মানে রেজোনেন্স হবে এবং সিস্টেম স্টেবিলিটি পাবে। তাহলে মোদ্দা কথা কী দাঁড়ালো, এইখানে নাইট্রোজেন অ্যাটামের হাইব্রিডাইজেশন কী? sp2। লোন পেয়ার কোথায় আছে, কোন অরবিটালে লোন পেয়ার আছে? পি অরবিটালে, কোনো হাইব্রিড অরবিটালে নেই। হাইব্রিড অরবিটালে যখনই পি, যখনই লোন পেয়ার থাকবে তখনই সে রেজোনেন্সে আর যেতে পারবে না। কেন? রেজোনেন্সের ডেফিনিশন, পি অরবাইটালগুলোকে প্যারালাল থাকতে হবে, সেখানে ডিলোকালাইজেশন হতে হবে। অক্সিজেন নিজে sp2,
লোন পেয়ারগুলো কোন কোন অরবিটালে আছে? একটা sp2 অরবিটালে আর একটা পিওর p অরবিটালে, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, এটা মনে রাখবে। আমি এখানে আর লিখছি না, তোমরা জাস্ট লিখে নেবে যে নাইট্রোজেন sp2 হাইব্রিডাইজড, লোন পেয়ার কোথায় আছে? p অরবিটালে। অক্সিজেন sp2 হাইব্রিডাইজড, লোন পেয়ার কোথায় আছে? একটা sp2 তে, একটা পিওর p অরবিটালে, যেটা কিনা রেজোনেন্স করছে। তাহলে পাই সিগমা ভ্যাকেন্ট p এবং পাই সিগমা ফুলফিল্ড p, এই দুটো আলোচনা করলাম আজকে। ফুলফিল্ড পির মধ্যে অবশ্যই লোন পেয়ার এসে গেলো, মাইনাস চার্জ এসে গেলো, বাদ বাকি যেগুলো আছে নেক্সট ভিডিওতে অবশ্যই কমপ্লিট হবে এবং আমি চেষ্টা করছি নেক্সট ভিডিও আগামীকালকেই দেওয়ার। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই, সম্ভবত কালকেই। টাটা।